সুদূর সমুদ্র প্রশান্তের বুকে হিরোশিমা দ্বীপে আমি শঙ্খচি আমার দুডানায় ঢেবে আমার দু চোখে শুধু থ্যাংক ইউ থ্যাংক ইউ। আজকের আমাদের স্পেশাল গেস্ট জুবে, থ্যাংক ইউ अगेन জুবে, থ্যাংক ইউ সো মাচ। তোমাকে আবার আমাদের মাঝে পেলাম, থ্যাংক ইউ সো মাচ। আমাদের পাঁচজন দিদি, জুবিন আমাদের স্পেশাল গেস্ট, কেমন লাগে জুবিনের গান? ফাটাফাটি ফাটাফাটি, এক কথায় সত্যি, তাই আর কোনো কথা বলতে হবে না। ওকে, আমাদের সেকেন্ড রাউন্ড হয়তো তোমারই জন্য। গানের রাউন্ড এটা, প্রত্যেকে গান গাইতে হবে, আপনারাও সবাই জানেন, সঠিক শব্দ দিয়ে দুটো লাইন মাস্ট। রাউন্ডটা শুরু করার আগে আমার পার্সোনালি একটা জুবিনকে রিকোয়েস্ট আছে, তোমার কোনো বিহু গান যদি আমাদের একটু শোনাও। এটা আসলে খুব পপুলার বিহু একটা, আমার 3-4 বছর একটা অ্যালবাম বেরিয়েছিল, ওটাই গাইছি। হই মোর জানো একাখন দুনিয়া, মোর জানো তরারে জিলিকা, মোর জানো একাখন দুনিয়া, মোর জানো তরারে জিলিকা, মোর জানো মনরে খরগর, মোর জানো তুমি মোর মেনকা, মোর জান দূরিতে মোর জান তুমি থাকা, মোর জান সপন থয় মোর জান আমার দেখা, মোর জান ও মোর জান ও। মিষ্টি ব্যাপার আছে সবসময়, শুনতে একটু অদ্ভুত রকমের লাগে, শোনা হয় না আমাদের সচরাচর, জুবিন শোনালো, শোনা হলো। আমার একটা কিছু বলার আছে, বলো। লাইফে এমন কিছু কোন গানটা আছে যা গিয়ে নিজেকে স্যাটিসফাই বলে মনে হয়েছে, সেটা গিয়ে আর পিছন ফিরে কোনোদিন আর তাকাতে হয়নি জুবিন গার্গকে, সেই গানটা শুনতে চাই। কিছু না, লাইফে অনেকগুলো গান থাকে অ্যাকচুয়ালি, একটা তবু মাস্ট, যে এই গানটা আমার লাইফে এইটাই আমার লক্ষ্য, এটা এটা গিয়ে আমাকে আর পিছন ফিরে দেখতেই হয় না, এটা শুনতে চাই। ওটা বললে তো আমার প্রথম অ্যালবামের প্রথম যে গানটা রেকর্ডিং করেছিলাম ওটা বলতে হবে, প্রথম যে অ্যালবাম সেটাই শুনবো। 1992 অনামিকা বলে একটা অ্যালবাম করেছিলাম, তারপর তো আমি সিরিয়াসলি আই বিকেম সিঙ্গার, তার আগে আমি কখনো ভাবিনি আমি সিঙ্গার হবো। সেই অ্যালবামের পরে হ্যাঁ, তারপর অনেক অ্যালবাম করলাম, এখন তো আমি 10,000-এর বেশি গান গেয়েছি শুধু আসলে। সো দ্যাট ওয়াজ এ টার্নিং পয়েন্ট। তো এই গানটা একবার একটু শোনানো যাবে না? জুবিন থাকলে মানে ইয়ে আর গ্যাপ নেই, তোমার থেকে সবাই চাহিদা আর চাহিদা। ওই গানটা একটু পরে শোনাবো, তার আগে আমি তোমার জন্য একটা রাইট প্রশ্ন ঠিক নয় ওর গান শোনাতে চাইছি অ্যাকচুয়ালি। তোমার চেনা গান গানই গাইবো, আমি যেখানে শেষ করবো ওখান থেকে ধরতে হবে তোমাকে, ওটা থেকেই ধরতে হবে, ওই গানটাই গাইবো না, ও গানটা শেষ করবে যে লাস্ট অক্ষর, ওটা দিয়ে অন্য গান গাইবো, তাই তো? মানে না মানে না মন, মানে না মানে না, মানে না মানে না মন, মানে না মানে না, মানে না মানে না মন কেন তা জানি না, মানে না মানে না মন কেন তা জানি না, মানে না মানে না মন বলে যায় সারাক্ষণ, শোনে না কোনো বারণ, প্লিজ সে ইওর মাইন্ড, বড় না বড় না বড় না তুমি আমার, বড় না বড় না বড় না তুমি আমার, বড় না বড় না বড় না তুমি আমার, তুমি আমার তুমি আমার তুমি আমার তুমি আমার। গোবিনের উদ্দেশ্যে গাই এটা? এই রে অফ কোর্স, হ্যাঁ এই রে, মাথায় সিঁদুরটা পরে যেন অনেক কিছু বলতাম। রাহো মিউনসি
मुलाकात हो गई, राहों में उनसे मुलाकात हो गई, जिसे डरते थे वही बात हो गई। खुशी पावे নাচার গান আছে এরপরে সোজা গান করে এমন দিও না যেন জীবনে শুনিনি ওর গান শুনুনি এরকম গান বলছি জিও মানে এত পুরনো কিছু দিও না না এখন পুরনোই দেব তোমাকে একটা প্লিজ এই রে রিকোয়েস্ট করছি এটা অনেক পুরনো সচিন দেব বর্মণ এসডি বর্মণ একটা গান তোমাকে ধরতে হবে শুধু এখন বলো না অন্তর আমি দেব না খালি গানটা ওকে শোনাও তারপরে প্রশ্ন করো হ্যাঁ जिंदगी है जिंदगी जिंदगी तेरे है दो প্রেম কি বুঝিনি আগে তো খুঁজিনি আজ কি হলো রে আমার তুই তো ছিলি বেশ লুকিয়ে ভিন দেশ ইচ্ছে নিয়ে পালাবার ওকে টু লাইনস চলুন ঠিক আছে না ওকে ফাইভ পয়েন্টস জয়িতা হাসো হ্যাঁ হ্যাঁ তোমাকে আমি একটা চেনা গানই আমি গাইবো আমি অন্তরা গাইছি তোমাকে মুখটা ধরতে হবে সোচা হ্যায় এক দিন মা উসসে মিলকে কহ ডালু আপনে সব হাল দিলকে অর কর দু জীবন উসকে হওয়ালে ফির ছোড় দে अपना बना ले मैं तो उसका रे हुआ दीवाना अब तो जैसा भी मेरा हो अंजामा तुम मुखड़ा लगाओ কিশোর কুমারের গাওয়া আর ডি বর্মণের সুর সরি জয়িতা টাইম আপ দিয়ে দাও হ্যাঁ সবাই মিলে গাও জুবিন গাক তোমরা তোমরা কবিতা গাইবে না पर तुम्हें लिख नहीं पाऊं मैं उसका नाम हाय राम हाय राम हो गुम है किसी के प्यार में दिल सुबह शाम
प्यार तुम्हें लिख नहीं पाऊं मैं उसका नाम हाय राम हाय राम। थैंक यू थैंक यू मिताली केलो এবার হাসো টেনশন হচ্ছে এত সুন্দর সুন্দর গান শোনার পরে হাসছো না আচ্ছা তোমার কোয়েশ্চেন সুবিন করবে তোমাকে আমি গানটা গাইবো মাঝখানে আমি একটা শব্দ বলবো না তোমাকে আমি গাওয়ার পর তোমাকে বলতে হবে শব্দটা কি ছিল মাঝখানে এবং সেটা গান কি হ্যাঁ গান চেনা ও সব ইজি গাইছে আর তারপর সেই শব্দটা দিয়ে গান শোনাতে হবে হ্যাঁ रात कली एक नारी ने नानी और गले का हार हुई रात कली एक नारी ने नानी और गले का हार हुई सुबह को जब हम नींद से जागे आँख उन्हीं से चार हुई रात कली एक नाली दे नाली और गले का हार हुई शब्द की ख्वाब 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 दिए गान पूरा लाइन टा की चलो रात कली एक ख्वाब में आई और गले का हार हुई राइट किंतु एक ख्वाब दिए अन्य गान मेरी ख्वाबों में जो आए आके मुझे छेड़ जाए मेरी ख्वाबों में जो आए आके मुझे छेड़ जाए उसे कहो कभी सामने तो आए मेरी ख्वाबों में जो মানে ফিমেল কণ্ঠে গান শুনলাম যা কবিতা শুনছিলাম দীপান্বিতা দেখো তোমার জন্য কি রাখা আছে আমি জানি না তোমাকে সাইনটা গাইতে হবে মুখরাটা আমি অন্তরা গাইছি আবার তুমি আমি অন্তরা গাইবো তোমাকে সাইনটা ধরতে হবে আঁখোঁ সে পড় কে তুঝে দিল পে মনে লিখা তু বন গয়া হ্যায় মেরি जीने की एक वजह तेरी हंसी तेरी अदा औरों से है बिल्कुल जुदा ओ ओ तू ही मेरी जिंदगी गाना ठीक धरे छो मन पड़छे ना प्रथम लाइन टा मने ही पड़छे ना ओके सॉरी दीपान्विता तू ही मेरी शब है सुबह है तू ही दिन है मेरा तू ही मेरा रब है जहाँ है तू ही मेरी दुनिया Points. Solo, 15.
ছয়টা ফাইভ মিতালি ফিফটিন দীপান্বিতা ফাইভ দীপান্বিতা এবং জয়িতার মধ্যে চাই হয়ে গেছে কারণ দুজনেই পাঁচ পাঁচ পয়েন্ট একটা টিউন বাজবে সেই টিউনটাকে আইডেন্টিফাই করে দুজনের মধ্যে শুধু বাজার নিয়ে একটা খেলা ঠিক আছে যে ফার্স্ট বাজার প্রেস করে সঠিক টিউনটাকে আইডেন্টিফাই করতে পারবে সে থেকে যাবে অন্যজন এলিমিনেট হয়ে যাবে দীপান্বিতা প্রাণ চায় চক্ষু না চায় মরিয়ে কি কোন দুস্থল লজ্জা ওকে দীপান্বিতা গানটা সঠিক আইডেন্টিফাই করার জন্য দীপান্বিতা থেকে যাচ্ছে জয়িতা আমাদের ছেড়ে চলে যাচ্ছে যাবেই তোর সাথে এই ভাবে হারাবে তোর সাথে রাত সকাল দেখেছে তোর হাতে না মন মাতাল যাবেই তোর সাথে এই ভাবে হারাবে তোর সাথে রাত সকাল লিখেছে তোর হাতে না তো ছিলি বেশ লুকিয়ে ভিন্দেশ ইচ্ছে নিয়ে পালা